হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ ভিডিও। তো আজকে আমি যাচ্ছি একটা জিনিস কিনতে। তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আমি যাচ্ছি আজকে হেলমেট মাউন্ট কিনতে। তো তোমরা এই ব্লগটা পুরোটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না। আমি কি কিনলাম, কিভাবে সেট হচ্ছে, সবটাই তোমরা দেখো। ব্লগ হবে তাই উপর থেকে দিয়ে দাও মোবাইলের ওটা
টাটা।